হে বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো সুস্থ আছেন। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল মাইটেক বেঙ্গলি। আমি আপনাদের সাথে ইনচান শেখ। বন্ধুরা, আমরা একটা ভিডিওকে কখন ভালো ভিডিও বলি? যখন সেই ভিডিওটার মান বা ভিডিওটার কোয়ালিটি ও তার সঙ্গে শব্দের মান বা অডিও কোয়ালিটি এই দুটো ভালো হয়, তখনই আমরা কোনো ভিডিওকে ভালো ভিডিও বলি। আর আমার চ্যানেলের ভিডিওর কোয়ালিটির সঙ্গে আমি শব্দের কোয়ালিটি বা শব্দের মানটাকেও বাড়াতে চাই। তাই আমি অ্যামাজন থেকে নিয়ে নিয়েছি এই নতুন মাইক্রোফোনটি আপনাদের জন্য, অর্থাৎ আমাদের এই চ্যানেলের জন্য। আর এটা আমি অ্যামাজনে পেয়ে গেছি অফারের মধ্যে মাত্র 650 টাকায়। মাওনো AU-100 মাইক্রোফোনটির মডেল নাম্বার। আর এটা আপনারা সাধারণত 700-800 টাকার মধ্যে অফার্স ছাড়াই অ্যামাজনে পেয়ে যাবেন। তো আপনারাও যদি একটা কম দামে মাইক্রোফোন খুঁজে থাকেন বা ভাবছেন কী রকম মাইক্রোফোন নেবো বা কোন মাইক্রোফোনটি নেবো, তাহলে এই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। কারণ এই ভিডিওটিতে আমি এই মাইক্রোফোনটির আনবক্সিং করব, তার সঙ্গেই এটাতে শব্দ রেকর্ড করব, আপনাদের শোনাবো। কেমন লাগবে আপনারা অবশ্যই দেখতে পাবেন, বা কেমন অডিও রেকর্ড হচ্ছে আপনারা শুনতে পাবেন। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে ভিডিও নিচে দেখতে পাবেন লাল রঙের সাবস্ক্রাইব লেখা রয়েছে, ওটাকে দাবিয়ে কালো করে দিন। তার সঙ্গে এই ঘন্টাটাকে দাবিয়ে অল অপশানটা সিলেক্ট করুন প্রত্যেকটা নতুন ভিডিও সবার আগে দেখে নিতে। তো চলুন বন্ধুরা, এই ভিডিওটা দেখে নিন। তো বন্ধুরা, সবার প্রথমে আমি আপনাদের এই মাওনো AU-100 মাইক্রোফোনটির বক্স বা প্যাকেটটাকে একটু দেখিয়ে নিই। আপনারা দেখতে পাবেন এটা হচ্ছে বক্স এই মাইক্রোফোনটির, আর এটা হচ্ছে বক্সটির সামনের দিক, যেখানে আপনারা প্রথমেই উপরের দিকে দেখতে পাচ্ছেন কোম্পানির লোগো, নামটি লেখা রয়েছে মাওনো। এখানে যে মাইকটি এই বক্সটির ভিতরে রয়েছে সেটার ছবি দেওয়া রয়েছে। আর এখানটায় আপনারা দেখতে পাবেন লেখা রয়েছে ল্যাভেলিয়ার মাইক্রোফোন AU-100। আর এই জায়গাটায় একটা ছোট্ট ছবিতে দেখানো হয়েছে যে আপনারা এই মাইক্রোফোনটি মোবাইলের সঙ্গেও ব্যবহার করতে পারবেন। আর বক্সটির যদি এই পাশটায় দেখি আমরা, তাহলে এই পাশটায় দেখতে পাবেন আপনারা কোন কোন ডিভাইসে এই মাইক্রোফোনটি ব্যবহার করতে পারবেন সেগুলো লেখা রয়েছে। যেখানে প্রথমে দেখতে পাচ্ছেন স্মার্টফোন, ক্যামকর্ডার, পিসি, DSLR। তো এই সকল ডিভাইসে এই মাইক্রোফোনটি আমরা ব্যবহার করতে পারবো, সেটা এখানে দেখানো হয়েছে। আর বক্সটির যদি এই পাশটায় দেখি, তাহলে এখানে দেখতে পাবেন কোন কোন কাজের জন্য বা কোথায় কোথায় ব্যবহার করতে পারবো সেটা লেখা রয়েছে। যেখানে প্রথমেই দেখতে পাচ্ছেন লেখা রয়েছে ভিডিও শুটিং, তারপরে প্রেজেন্টেশন, ইন্টারভিউ, সেলফি। তো এই সকল কাজের জন্য এই মাইক্রোফোনটি আমরা ব্যবহার করতে পারবো। আর বক্সটি যদি আমরা পিছনের দিকে দেখি, তাহলে এখানে একজনের ছবি দেওয়া রয়েছে। এখানটায় মাইক্রোফোনের লোগোটা দেখা যাচ্ছে, নিচে মাওনো লেখাটাও রয়েছে, তবে সেটাই স্টিকারটির তলায় ঢাকা পড়ে গেছে। আর এখানটায় আপনারা দেখতে পাবেন আরও একবার মডেল নাম্বারটা বড় করে লেখা রয়েছে AU-100। QR কোড, বারকোড রয়েছে কিছু। আর আমরা যদি এইভাবে দেখি বক্সটা, তাহলে এখানে দেখতে পাবেন কোম্পানির কিছু তথ্য, আর এটার MRPটা লেখা রয়েছে, যেটা অনেকটাই বেশি। তো চিন্তার কোনো কারণ নেই, এই ভিডিওর ডেসক্রিপশনেই আমি নিচে দেখতে পাবেন এইটা যেখান থেকে আপনারা সব থেকে কম দামে অর্থাৎ সব থেকে সস্তায় কিনতে পারবেন সেই লিঙ্কটা দিয়ে রাখবো। তো এই হচ্ছে মোটামুটি বক্স বন্ধুরা। এদিকে উপরে বা এদিকে নিচে কোনো কিছু লেখা নেই, কারণ আপনারা এই দুই দিক থেকেই এই বক্সটিকে আনবক্সিং করতে পারবেন। তো এবার আমরা আনবক্সিং করে নেব। বক্স তো কীরকম দেখে নিলাম, তো আপনারা তৈরি তো বন্ধুরা? তো বক্সটা আমরা ঠিক এইভাবে আনবক্সিং করব। আনবক্সিং করার পর আমি এটাকে পাশে রেখে দিচ্ছি, কারণ এটা একদম একটা ঠোলের মতো, আর কিছু নেই এটাতে। আপনারা দেখতে পাবেন এখানে আপনার যে মাইক্রোফোনটি সেটা, ওর যে কন্ডেন্সার, তারপর কানেক্টার, সেই সবগুলো আপনারা দেখতে পাবেন। কিন্তু এগুলো আপনি হাত দিয়ে ছুতে পারবেন না বা এইভাবে বার করতে পারবেন না, কারণ এখানে আরও একটি স্বচ্ছ প্লাস্টিকের ঢাকনা বা কভার দেওয়া রয়েছে। আপনারা ক্যামেরাতে দেখতে পাচ্ছেন কিনা জানি না, রিফ্লেক্ট হচ্ছে আশা করি। তো এই প্লাস্টিকটাকেও আমরা সবার প্রথমে সরিয়ে নেব। তো এই হচ্ছে স্বচ্ছ প্লাস্টিকটি, আপনারা দেখতে পাচ্ছেন একদম স্বচ্ছ, যেটা লাগানো থাকলে আপনারা বুঝতেই পারবেন না এটার উপরে কিছু দেওয়া আছে কিনা। তো এটাকেও আমি পাশে রাখছি, একদম সরিয়ে রাখছি, কারণ এটার আর কোনো প্রয়োজন নেই। তো এরপরে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে মাইক্রোফোনের অ্যাক্সেসরিজ বা যে সামগ্রীগুলো রয়েছে সেগুলো সব সুন্দর করে এখানে সাজানো রয়েছে। তো এটাকেও আমি আগে বাইরে বার করে নিই, দেখি বক্স আর কী কী রয়েছে। তো এর তলায় যে কেবিলটা রয়েছে কত বড় সেটা আপনারা দেখে বুঝতে পারছেন, এর তলায় দেওয়া রয়েছে। এছাড়াও এখানে একটা সিলিকা জেলের প্যাকেট দেওয়া রয়েছে, যেটা পড়ে গেল আপনারা দেখতে পাচ্ছেন। তো এটাও আমাদের আর প্রয়োজন নেই, তো এটাকেও পাশে রাখছি, আর এটাকেও পাশে রাখছি। তারপর দেখি বক্সে আর কী কী রয়েছে। তো এখানে আপনারা প্রথমে একটা মাওনো AU-100 ল্যাভেলিয়ার মাইক্রোফোনের ইউজার গাইড পেয়ে যাবেন। তো আপনারা চাইলে এটা ভিডিও পজ করে পড়ে দেখে নিতে পারেন। একদিকে ইংলিশ, একদিকে চায়নাতে লেখা রয়েছে। তো এটা আমি আশা করি প্রয়োজন হবে না। এরপরে আপনারা এরকম একটা ছোট্ট কার্ড পেয়ে যাবেন, যেখানে একদিকে খুশি অর্থাৎ হ্যাপি লেখা রয়েছে, একদিকে আপনি যদি খুশি না হন সেটার জন্য আপনাকে কী করতে হবে, অর্থাৎ আপনারা এই মাইক্রোফোনটি নিয়ে যদি খুশি হন বা দুঃখিত হন, তাহলে আপনারা এনাদের এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ওনাদের জানাতে পারেন। আপনার সমস্যা হলে সেটাও জানাতে পারেন, আপনার যদি কোনো কিছু ভালো লাগে সেটাও জানাতে পারেন। তো
তো সেটার জন্য এখানে এরকম একটা ছোট্ট কার্ড দেওয়া রয়েছে। এরপর এই বক্সের নিচে আপনারা একটা পাউচ বা থলি পেয়ে যাবেন এই মাইক্রোফোনটিকে নিয়ে কোথাও যাওয়ার জন্য, কারণ এরকম বক্স নিয়ে তো আপনি ঘুরতে পারবেন না। তো এখানে এই যে থলি বা প্যাকেটটা দেওয়া হয়েছে এটার কোয়ালিটিও খুব ভালো, এখানেও ব্র্যান্ডিং করা রয়েছে, দেখতে পাচ্ছেন লোগো মাওনো লেখা রয়েছে কোম্পানির নাম। আর থলির ভিতরে মনে হচ্ছে কিছু রয়েছে, তো দেখি কি কি রয়েছে। তো এখানে আপনি আরও একটা ক্লিপ পেয়ে যাবেন, স্টিলের ক্লিপ এটা। আর এর সঙ্গে এটাও ছিল ওর ভিতরেই, এই যে উইন্ড মাফলারটা, তো এইটাও রয়েছে। তো এই কটা জিনিস আমরা এই বক্সের মধ্যে পেয়ে গেছি। তো এবার আমি বক্সটাকে একদম সাইডে সরিয়ে রাখছি। তো এই একটা থলি বা ক্যারিং পাউচ পেয়েছি আমরা, এর সঙ্গে একটা উইন্ড মাফলার এর ভিতরে পেয়েছি, একটা ক্লিপ পেয়েছি। এছাড়াও আমরা এখানে আরও একটি উইন্ড মাফলার পেয়ে যাবো ঠিক এই জায়গাটায়। আপনারা দেখতে পাচ্ছেন এই দুটো এখানে উইন্ড মাফলার রয়েছে, এই দুটো এখানে উইন্ড মাফলার রয়েছে। এখানে একটা ব্যাটারি দেওয়া রয়েছে, তো একটা ব্যাটারি দেওয়া রয়েছে। আর এখানটায় আপনারা দেখতে পাবেন একটা কানেক্টার রয়েছে। তো এই কানেক্টারটির সাহায্যে আপনারা অ্যাম্পলিফায়ার বা মিক্সিং যে অডিও মিক্সিং ডিভাইসগুলো হয় সেটাতেও এই মাইকটাকে আপনারা ব্যবহার করতে পারেন। তো এটার সঙ্গে এটাকে লাগিয়ে নিয়ে 3.5mm জ্যাকটাকে এটা দিয়ে আপনারা ওখানেও প্রোগ্রামে বা কোনো অনুষ্ঠানেও এই মাইকটি ব্যবহার করতে পারবেন বা এই মাইক্রোফোনটি ব্যবহার করতে পারবেন। তো এটাকেও আমি পাশে রাখছি। এরপর এখানে তো 3.5mm জ্যাকটা রয়েছে, এখানে আমাদের মাইক্রোফোনটি রয়েছে দেখতে পাচ্ছেন। তো আমি পরে দেখাচ্ছি আপনাদের। তো এটা থেকে বার করে নিই সবার প্রথমে। তো এখান থেকে কন্ডেন্সারটাকে বার করে নিই। আর এখানে একটা ক্লিপটাও রয়েছে, ক্লিপটা বার করে নিই। তো এটাও আমি পাশে রাখছি, এটারও আর কোনো কাজ নেই আপাতত। তো এখানে আমরা কী কী পেয়ে গেলাম, একটা ব্যাটারি, দুটো ক্লিপ, দুটো উইন্ড মাফলার ও একটি অ্যাডাপ্টারও পেয়ে গেছি অ্যাম্পলিফায়ার বা অডিও মিক্সিং ডিভাইসে ব্যবহার করার জন্য এই মাইকটি। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের মাইক্রোফোন। তো দেখতে পাচ্ছেন এখানে মাইক্রোফোনটির একটি মাথায় এখানে 3.5mm জ্যাক রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, ফোকাসটা করে নিক। তো এখানটা এরকম একটা 3.5mm জ্যাক রয়েছে, যেটার সাহায্যে আপনারা এটাকে মোবাইলে ডিএসএলআরে লাগাতে পারবেন। এরপর এখানটা দেখতে পাচ্ছেন একগুচ্ছ তার রয়েছে, আর এই তারের মাপ হচ্ছে 6 মিটার, অর্থাৎ 3 6 18 ফুট। তো আপনারা এই মাইকটিতে 18 ফুট লম্বা তার পেয়ে যাবেন ব্যবহার করার জন্য। আর এখানটা দেখতে পাচ্ছেন একটা কন্ডেন্সার রয়েছে, যেখানেও এই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন কোম্পানির নাম মাওনোর ব্র্যান্ডিং করা রয়েছে। আর এই জায়গাটা আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখেন, তো এখানে একটু ফোকাসটা করে নিই, ফোকাসটা হচ্ছে না। তো এখানটায় আপনারা দেখতে পাবেন একটা বোতাম রয়েছে, যে বোতামটা আপনি উপর নিচে করতে পারবেন। তো নিচের দিকে যদি আপনি করেন, অর্থাৎ আপনি যদি স্মার্টফোন ব্যবহার করেন, অর্থাৎ মোবাইলে এই মাইক্রোফোনটি ব্যবহার করেন, তাহলে এই যে বোতামটা রয়েছে এটাকে নিচের দিকে রাখবেন, অর্থাৎ অফ/স্মার্টফোন। আর আপনি যদি ডিএসএলআর বা অন্য কোনো ডিভাইসে ব্যবহার করেন এই মাইক্রোফোনটি, তাহলে এই সুইচটাকে বা এই বোতামটাকে উপরে তুলে দেবেন, যেখানে লেখা রয়েছে অন/আদার্স। তো এই দুটো অপশন এখানে রয়েছে। আর একটা কথা বন্ধুরা, এখানটা এই যে কন্ডেন্সারটা রয়েছে এটার ভিতরেও কিন্তু একটা ব্যাটারি রয়েছে। তো ওটার জন্য আপনাকে এইটাকে একটু ঘোরাতে হবে, এইভাবে ঘোরালে এই জায়গাটা খুলে যাবে, আপনারা দেখবেন। তো দেখতে পাচ্ছেন এটা খুলে গেছে। তো খুলে যাওয়ার পর এখানটাতেও আপনারা দেখতে পাবেন একটা ব্যাটারি কিন্তু আগের থেকে দেওয়া রয়েছে এটার মধ্যে। তো এই ব্যাটারিটা শেষ হয়ে গেলে আপনি আবার এই ব্যাটারিটা ব্যবহার করবেন, সেই জন্য এখানে আরেকটি এক্সট্রা ব্যাটারি দেওয়া রয়েছে। আর এটা থেকে আপনারা বুঝতে পারছেন কোম্পানি ভেবেই নিয়েছে যে এটা অনেক দিন যাবে, তাই আমাদেরকে অনেক কিছুই দুটো দুটো করে দিয়েছে, যেমন উইন্ড মাফলার দুটো দিয়েছে, ক্লিপ দুটো দিয়েছে, ব্যাটারি দুটো দিয়েছে। এর থেকে বোঝা যাচ্ছে প্রোডাক্টটা খারাপ হবে না, ভালোই হবে, যাতে করে এটা অনেক দিন চলবে। তো এটা আমি আবার লাগিয়ে দিচ্ছি। এরপর আপনারা দেখতে পাবেন এর এক মাথায় যেখানে ছোট এই তারটি রয়েছে, এর মাথায় মাইক্রোফোনটি রয়েছে মেন। তো এই যে তারটুকু ছোট রয়েছে এটার কারণ হচ্ছে আপনারা যাতে এইটাকে এই হুকের সাহায্যে আপনার বেল্টে বা জামাতে কোথাও লাগিয়ে রেখে খুব সহজেই ব্যবহার করতে পারেন। বাকি এই মোটা তারটা তো আপনি খুলে দিলেই একদম অনেক বড় হয়ে যাবে। এখানে একটা টেপ দেওয়া রয়েছে যেটার সাহায্যে এটাকে বাঁধা রয়েছে, আপনারা ব্যবহার করার সময় আপনার মতো করে বেঁধে ব্যবহার করতে পারবেন, যাতে আপনাদের সুবিধা হয়, জড়াপটি লেগে না যায় সেই কারণে। তো এই হচ্ছে মাইক্রোফোন। তো মাইক্রোফোনটির আপনারা দেখতে পাবেন চারিদিকে তো ফুটো রয়েছেই এবং উপরেও অনেকগুলো ফুটো রয়েছে, অডিও যাতে এটা একদম আপনার 360 অ্যাঙ্গেলে রেকর্ড করতে পারে সেই কারণেই। আর এখানে আমাদেরকে এই যে উইন্ড মাফলার রয়েছে দুটো, এর মধ্যে একটা এখানে আমরা লাগিয়ে নেব ব্যবহার করার আগে, যাতে করে কী হবে আশেপাশের হাওয়া বা আপনার নিঃশ্বাসটাও এখানে অল্প রেকর্ড হবে। এরপর আমরা এই ক্লিপটাও লাগিয়ে নেব। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে ক্লিপ ও উইন্ড মাফলার লাগিয়ে নিয়েছি। আর এই পাশে তো আমাদের
3.5 mm জ্যাকটা রয়েছে। তো এটা এবার আমি আমার এই মোবাইলে লাগিয়ে আপনাদের টেস্ট করে দেখাচ্ছি। তো চলুন একটু টেস্টিংয়ের দিকে যাওয়া যাক, দেখি এটাতে কীরকম শব্দ রেকর্ড হয়, এটার অডিওর মান কেমন আসে। তো বন্ধুরা এখন আমি চলে এসেছি আমার বাড়ির ছাদে, একদম খোলামেলা জায়গায়, কারণ ঘরের ভিতরে আশেপাশের শব্দ যেটাকে আমরা নয়েজ বলে থাকি সেটা তো সেরকম নেই। তাই আমরা ঘরের ভিতরে যদি আমাদের নতুন মাইকটাকে টেস্ট করি সেখানে বুঝতে পারবো না ওটাতে নয়েজ ক্যান্সেলেশন কীরকম রয়েছে, তার জন্যই বাড়ির ছাদে চলে আসা। আর এতক্ষণ এই পুরো ভিডিওটিতে আপনারা যে শব্দ বা যে অডিওটা শুনছেন এটা শুনছেন আমার এই পুরোনো মাইকটিতে। এটা হচ্ছে মাওনারই আরও একটি মাইক, যেটার মডেল নাম্বার হচ্ছে AU-100, যেটার লিঙ্ক উপরে আই বাটনে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ক্লিক করে দেখে নিতে পারেন। যদি আপনাদের বাজেট আরও কম থাকে বা আপনারা আরও কম টাকায় কোনো মাইক নিতে চান তাহলে এই মাইকটা আপনারা নিতে পারেন। তবে এই মাইকটার একটা সমস্যা, সেটা হচ্ছে আমি আর এর থেকে বেশি দূরে গিয়ে ভিডিও করতে পারবো না, কারণ এই মাইকের যে তারটা সেটা লম্বায় একটু ছোট। তো যেমন দাম সেরকম জিনিস। তো বন্ধুরা এখন আপনারা যে শব্দ বা যে অডিওটা শুনছেন সেটা শুনছেন আমাদের নতুন মাইক্রোফোনটিতে মাওনো AU-100। আর আপনারা অবশ্যই ভিডিও নিচে কমেন্টে জানাবেন নয়েজ ক্যান্সেলেশন বা আগের মাইকের শব্দ আর এই মাইকের শব্দটার মধ্যে কতটা তফাৎ রয়েছে সেটা আপনারা এখন ভালো বুঝতে পারছেন, কারণ আমি ভিডিও এডিট যখন করব তখনই জানতে পারবো, তার আগে জানতে পারবো না। তাই আমার মতামতটা আমি এখানে স্ক্রিনে লিখে দেবো। আর এই মাইক্রোফোনটিতে যে তারটা দেওয়া হয়েছে সেটা আমি আনবক্সিংয়ের সময় বলা হয়নি, তো তারের মান বা তারের কোয়ালিটিটাও মোটামুটি আগেরটার থেকে ভালো। আর এখন আমার আর একটা সুবিধা হচ্ছে, সেটা হচ্ছে আমি এখন অনেকটা দূরে গিয়েও ভিডিও বানাতে পারবো, অনেক ভালো ভালো ভিডিও বানাতে পারবো। হয়তো আপনারা আমাকে ঠিকমতো দেখতে পাচ্ছেন কিনা জানি না, তবে আমার শব্দ আমি আশা করি আপনারা ভালো শুনতে পাচ্ছেন এই মাইকটার সাহায্যে। আর একটা কথা যেটা বলেছিলাম ভিডিওতে, এটার সাহায্যে আপনার মাইকটিকে এই ক্লিপটার সাহায্যে আপনার প্যান্টে বা বেল্টের যে কোনো জায়গায় হুক করে নিতে পারবেন ঠিক এইভাবে, যেখানে আপনারা কি করতে পারবেন আপনারা হয়তো দেখতে পাবেন না আশা করি। তো মাইকের যে উপরের তারটা সেটা লুকিয়ে রেখে ব্যবহার করতে পারবেন মাইকটিকে। তো বন্ধুরা আমি আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, ভিডিওটা অনেক বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর ভিডিও নিচে কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না আপনাদের এই মাইকটা কেমন লেগেছে। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে সেটাও আমাকে জানাবেন। আর আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দেখতে পাবেন ভিডিও নিচে সাবস্ক্রাইব লেখাটা এখনও লাল হয়ে রয়েছে, ওটাকে দাবিয়ে কালো করে দিন। তার সঙ্গে ঘন্টাটাকে দাবিয়ে অল অপশানটা সিলেক্ট করুন। প্রত্যেকটা নতুন ভিডিও আপনার প্রিয় বাংলা ভাষায় সবার আগে দেখে নিতে। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, ভালো থাকবেন।